হ্যাঁ ওই যে 10 মিনিট লাগে। দেখো বাবা, এরা ভালো করে দেখো। আরে বাবা, ফুলকপি হচ্ছে না। সব দোয়ার এসে দাঁড়াও গেছে দাঁড়াও মনে হয় দাঁড়াও। দিতে হইবে। যে দায়িত্ব আছে। হ্যাঁ। তারপরে তো এত আসন কথা। বেশ, কিন্তু তুমি লাগছে। খুবই মতো। এরা তো বড় পাইছে। এখন একটা ছবি তোলেন। হ্যাঁ হ্যাঁ